ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ক্যাচ লাইফ উইথ জুথি। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ আমি বানাতে চলেছি ফ্রিজ ম্যাগনেট প্ল্যান্টার। যাদের হোম ডেকোরেশন নিয়ে ক্রেজ আছে তারা অবশ্যই জানো যে এটা আজকাল খুবই ট্রেন্ডের মধ্যে আছে। কিন্তু এটাকে যদি আমরা যে কোনো শপিং সাইটে যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো যাই হোক না কেন আমরা কিনতে যাই, এটার প্রাইস পড়বে মিনিমাম 700 টাকা, যেটা সবার পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব নয়, ইটস নট পসিবল। কিন্তু খুব সহজেই এই ডিআইওয়াই ফ্রিজ ম্যাগনেট প্ল্যান্টারটাকে বানিয়ে আপনি আপনার ফ্রিজকে একটা স্মার্ট লুক দিতে পারেন, আর তার জন্য খরচ হবে মাত্র 50 টাকা। ক্যান ইউ ইমাজিন? বিশ্বাস করতে পারছেন না তো? তাহলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে প্লিজ বলবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ওকে, তো লেটস গেট স্টার্ট উইথ দ্য ভিডিও। এখানে আমি নিয়েছি স্যানিটাইজারের একটা খালি বটল, যা নিচের দিকটা আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। এই ধরনের ওয়েস্ট প্রোডাক্ট আমাদের বাড়িতে থাকেই, সবার বাড়িতেই থাকে। তো এটাকে আমরা ফেলে না দিয়ে এর থেকে খুব সুন্দর এবং সহজভাবে আমরা ঘর সাজানোর জিনিস বানিয়ে ফেলতে পারি। এবার একটা বলে আমি নিয়ে নিয়েছি 2 চামচ ওয়ালপুট্টি পাউডার, আর তাতে জল মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি মিক্স করে নেব। এবার এটাকে মাখার আগে আমি হাতে একটু নারকেল তেল নিয়ে নেব। এবার এটাকে মেখে নিতে হবে, ঠিক যেমন আমরা বাড়িতে আটা মাখি ঠিক সেইভাবে এটাকে মাখতে হবে। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে যাতে এটা খুব বেশি নরম না হয়ে যায় এবং একটু টাইট টাইটে থাকে। আর এটা একবার মেখে নিলে এটা মোটামুটি আধ ঘন্টার মধ্যে আপনি যে কাজটা করছেন সেটা করে নিতে হবে, কারণ তারপর এটা শুকিয়ে গেলে পরে কিন্তু এটাকে নরম করা খুবই সমস্যা হয়ে যায়। ওয়ালপুট্টি পাউডার আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকান থেকে ইজিলি পারচেস করতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি 2টো ম্যাগনেট। আমার প্ল্যান্টারটার যে সাইজ হবে তাতে 2টো ম্যাগনেট এনাফ। এবার ডাবল সাইডের টেপের মধ্যে এটাকে পেস্ট করে নেব। তারপর কাঁচি দিয়ে সমানভাবে এটাকে কেটে নেব, ঠিক রাউন্ড শেপে, ম্যাগনেটটা যেরকম শেপ সেরকম শেপে কেটে নেব। এবার ম্যাগনেটটাকে প্ল্যান্টারের গায়ে চিপকে দেব। ঠিক এরকম লাগবে জিনিসটা। এবার আমি নিয়েছি হোমমেড জেসো, আর এটা দিয়ে আমি অ্যাকোড কালার করে নেব। জেসো আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। বেবি পাউডার বা প্লাস্টার অফ প্যারিস, গাম আর জল সমান অনুপাতে মিশিয়ে আপনি জেসো বানিয়ে নিতে পারবেন এবং এটাকে অনেকদিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারবেন। জেসোর পরিবর্তে আপনি এখানে হোয়াইট অ্যাক্রিলিক কালার দিয়েও পেন্ট করে নিতে পারেন। এবার রেড অ্যাক্রিলিক কালার নিয়ে আমি আর এক কোট কালার করে নেব।
আপনাদের কেমন লাগলো কমেন্ট করে প্লিজ জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক ইন্সপিরেশনস দেবে এই ধরনের ডিআইওয়াই করার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত আপনারা সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল দেন, টাটা, বাই বাই।